এএসবি ক্যাবিনেট থেকে করেছে এটা নতুন। তো ভিডিওটা শুরু করছি কুলপি থেকে কিছুটা ভেতরে মশামারি, আর মশামারিতে চলে এসেছে পিসি সাউন্ড হলদিয়া থেকে, আর সামনে রয়েছে দ্রৌপদী সাউন্ড জুয়াইনস্কর থেকে, আর পিসি সাউন্ড এসেছে দুর্গাচক থেকে, হলদিয়া দুর্গাচক। তো এটা নতুন একটা সেট আপ করেছে আবারও এএসবি ক্যাবিনেট থেকে, আর ওদিকে জুয়াইনস্কর থেকে দুটি বেস আর 6-এর মিট আছে 4টি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর পেজ থেকে দেখা থাকলে অবশ্যই ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে বন্ধুরা। আজকে এখানে রয়েছে দ্রৌপদীর সঙ্গে পিসি সাউন্ডের কম্পিটিশান। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য তোমাদের সামনে চলে এসেছি। তো পেছনে রয়েছে পিসি সাউন্ড, আর সামনে কিছুটা গেলেই দ্রৌপদী সাউন্ড। এখন ফিটিং চলছে জোর কদমে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিও। আমরা সামনে চলে এসেছি। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। I say?